তাক দিং আদান দিং তাক দিং, আসো মেয়েরা টাকলো মোটা জিন। আমি হলাম টাকলো মোটা জিন, বলো আমাকে কিসের জন্য ডেকেছো? জিন জিন আমাকে ছোট বাচ্চা বানিয়ে দাও। আব্রাকা ডাবরাকা সু, তুমি এখন ছোট বাচ্চা হয়ে গেছো, দুইবার তালি বাজালে আগের মতো বড় হয়ে যাবে। আমি এখন ছোট বাচ্চা হয়ে গেছি, এখন আমি অনেক মজা করব। আরে এই বাচ্চা দেখে চল না, তা না হলে কিন্তু কানের নিচে একটা মেরে দিব। আরে তুই ছোট হয়ে আমাকে বিচ্ছি বলতেছিস, এক্ষুনি কিন্তু একটা দিয়ে নেব। তুই আমাকে ছোট বললি, দাঁড়া তোকে আমি এক্ষুনি দেখাচ্ছি। কিরে তুই আমার বোনকে দেখে তালি বাজালি, দাঁড়া দেখাচ্ছি মজা। চলে আয় জিন। জি বলুন। আমি দুইবার তালি বাজিয়েছি, বড় হলাম না কেন? তুমি কিভাবে তালি বাজিয়েছো? আমি এইভাবে তালি বাজিয়েছি। আরে এইভাবে তালি বাজালে হবে না তো, এইভাবে বাজাতে হবে। আরে আগে বলবি না এইভাবে তালি বাজাতে হবে? আরে শালা তোর চালির চক্কের অনেক পিটানি খেয়েছি, দাঁড়া এখন তোকে দেখাচ্ছি মজা। টাকলা জিন আবার বোকা বানালো।